এই যে সব আমরা এখানে বসে আছি, এই যে সব আমরা সব সারিসি বসে আছি, এই যে আমার এই সব ফরেনার দেখে যাচ্ছি। বন্ধুরা খুব ভালো লাগছে, মানে সত্যি ওয়েদারটা এত সুন্দর আর এত সুন্দর জায়গা, মনে হচ্ছে আগে তাহলে আমি কেন আসিনি, বহু দেরিতে এসেছি, অনেক লেট হয়েছে আসতে, মানে আসামে থেকে দার্জিলিংটা আসিনি, মানে এটাই মানে অবাক, এত ভালো লাগছে, মানে কী বলবো, জাস্ট আজকে প্রথম দিন, তাই খুব ভালো লাগছে, এখনও তো দিন আছে, থাকবো, তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা আমরা এখন টয় ট্রেনে উঠে গেছি, টয় ট্রেনে এখানে সবাই বসে আছে, এই যে দিদি রুবুলদা, এখন স্টার্ট হয়নি, আমরা বসে আছি, সবাই জানলা ধারে সিট নিয়ে নিয়েছে, এখানে মা বসে আছে, আমি টয় ট্রেনে উঠেছি, বহুত দিন তো আমার শখ ছিল, মা এখন বসে আছি, আর এইদিকে জানলাতে আমাদের হিরো আয়ুষ বসে আছে। কেমন লাগছে আয়ুষ? এই আর এদিকে আমাদের এই বেঞ্চে বাবা বসে আছে, ভালো লাগছে। বন্ধুরা, দার্জিলিংয়ে গিয়ে টয় ট্রেনে না উঠলে কি আর হয়? আমরা দার্জিলিং স্টেশনে গিয়ে জানতে পারলাম টয় ট্রেন জয় রাইড ডিজেল আর স্টিম দুটো ইঞ্জিনেই হয়। যেহেতু আমরা খুব শর্ট টাইমে ছিলাম, তাই আমরা নেক্সট যেটা রাইড ছিল ডিজেল ইঞ্জিন, সেটাই বুক করে নিলাম। আমাদের রাইডটা ছিল 2 ঘন্টার, যেটা দার্জিলিং স্টেশন থেকে ঘুম স্টেশন অবধি ছিল, আবার ঘুম স্টেশন থেকে দার্জিলিং স্টেশন। রাস্তায় যেতে যেতে খুবই রোমাঞ্চক দৃশ্য দেখতে পেলাম, ঠিক যেন সিনেমার মতো। একদিকে পাহাড়, একদিকে গাড়ির রাস্তা, আর সাথে সাথে চলছে আমাদের টয় ট্রেন। সেই জন্য এক অদ্ভুত অভিজ্ঞতা। টয় ট্রেনে উঠে দার্জিলিং শহর দেখার মজাই আলাদা। এইভাবে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম আমাদের ফার্স্ট হল্ট বাতাসিয়া লুপ স্টেশনে, যেখানে আমাদেরকে বলা হলো 15 মিনিটের হল্ট থাকবে। বাতাসিয়া লুপে ট্রেন ঢুকতেই বহু মানুষের ভিড় দেখতে পেলাম, সবাই যেন নিজের মতো করে আনন্দ করছিল। সে এক অদ্ভুত দৃশ্য। এই দেখো বন্ধুরা, ট্রেনটা দেখো, এই দেখো ট্রেন দাঁড়িয়েছে, আমাদের 15 মিনিট টাইম দিয়েছে, আমরা এখানে এসেছি, হ্যাঁ ঘুরছি উঠছি, এই দেখো না কি সুন্দর, এটা একটা পার্ক, খুব সুন্দর। বন্ধুরা 15 মিনিটের মধ্যে আমরা কালকে আবার আসবো, এসে আমরা ফটো তুলবো, ড্রেস করবো, এখানকার ড্রেস করবো, ফটো তুলবো, দেখো কি সুন্দর।
দেখো বন্ধুরা, আমার মন একদম খুশ, মানে আমি ভাবতে পারছি না। এই দেখো, আমার 15 মিনিটের মধ্যে আমার হাজব্যান্ড নামলো না, বলছে না আমি নামবো না, আমি ট্রেনে দাঁড়িয়ে আছি। আমরা একটু ভিউটা দেখে নিলাম। এই দেখো আমার হাজব্যান্ড দাঁড়িয়েছে, এই দেখো টাটা দিচ্ছে, এই দেখো এই যে হ্যাঁ সুন্দর, কালকে আবার আসবো। মে স্বপ্ন কি রানী কব আয়েগি তু, ওই গানটা গাচ্ছে দেখো আমার হাজবেন্ড। চলিয়া তু চলিয়া চলিয়া। নেক্সট আমরা পৌঁছে গেলাম ঘুম স্টেশনে, যেখানে আমাদের 20 মিনিট হল ছিল, আর সামনেই ছিল ঘুম স্টেশনের মিউজিয়াম, যেখানে গিয়ে আমরা কিছু ফটোস ক্লিক করলাম, ঘুরলাম, কিন্তু আমরা ভিডিও করতে পারলাম না, কারণ সেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। চা খাবে, চা বন্ধুরা চা খাবে, এখন চা পাতা নিব ঘরের জন্যে। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন মল রোডে ঘুরছি দার্জিলিংয়ের। এখানে খুব সুন্দর সুন্দর একদম দারুণ দারুণ খাবার বানাচ্ছে, চারিদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব মজা লাগছে। খুব ওয়েদারটা খুব প্লেজেন্ট, আর চারিদিকে খুব সুন্দর লোকে ঘুরে বেড়াচ্ছে, গান টান হচ্ছে, খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই দেখো এখানে দার্জিলিংয়ের রাস্তার পাশে কত খাবার, দেখো ও আম্মি আম্মি সব দেখো, লোভনীয় খাবার জিনিস সব দেখো। এসে পড়ো বন্ধুরা, সব আছে দেখে আছে, খালি লেগে দিয়েছি। বন্ধুরা, এটা ক্যান্ডি শপ, এখানে ভ্যারাইটিস ক্যান্ডিজ আছে। এগুলো দেখতে হ্যাঁ বন্ধুরা, মল রোডে ঘুরে রাত্রিবেলা যে দৃশ্য আমরা দেখলাম, সে এক অদ্ভুত দৃশ্য। মল রোডের সামনে যেরকম আমরা এখন ক্যান্ডি শপে ছিলাম, সেই ক্যান্ডি শপে বহুত মানুষের ভিড়, কারণ সেখানে বিভিন্ন রকমের ক্যান্ডিস পাওয়া যাচ্ছিল, সবাই কিনছিল, খাচ্ছিল। আমরাও সেখানে অনেক কিছু দেখলাম। তারপর আমরা চলে গেলাম সভিনার শপে, যেখানে দার্জিলিংয়ে অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো গিফট আইটেমস, সভিনার আইটেমস সব ছিল, যেখানে আমরাও কিছু নিলাম, কিছু দেখলাম, বেশ ভালো লাগছিল। আর তারপরে আমরা চলে আসলাম মল রোডের সামনেই দার্জিলিংয়ের টাউন হল দেখতে,